আজকে গাইস অনেকদিন পরে বৃষ্টি হচ্ছে, সো আমি ভাবতেছি যে গোসল করব। সো বের হয়ে গেছি গোসল করতে। তো চলো আজকে আমরা হচ্ছে বৃষ্টিতে গোসল করব। আজকের মিশন হচ্ছে গাইস বৃষ্টিতে গোসল করা। অনেকদিন পর গাইস আর কি এই বছরের ফার্স্ট টাইম বৃষ্টিতে গোসল করতেছি। আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, এখন পোলা পানো বের হয়ে গেছে। হ্যাঁ এই জিহাদ, আরে কি খবর? বৃষ্টিতে বের হয়ে গেছো? হ্যাঁ ওকে গাইস, আজকে বৃষ্টিতে গোসল করবো। পাস কর পাস কর পাস কর পাস কর। ইয়ো! আরে কি রে, আরে কি রে, ও গাইস আজকে খেলা হবে। ওরে ওরে ওরে, আচ্ছা খেল খেল দাও না, খেল। আরে কি রে? হ্যাঁ কি মানুষ? ওরে এই বেটা আস্তে, এই বেটা আস্তে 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 আস্তে, পোলাপান তো পুরোই আগুন গাইস। গাইস আজকে একটু ভালো লাগতেছে বিকজ অনেকদিন পরে বৃষ্টিতে গোসল করতেছি। এই পুকুর পাড়ে যাই, এই যাবি পুকুর পাড়ে? পুকুর পাড়ে চল। ওকে চলো। তো গাইস এখন পোলাপান নিয়ে পুকুর পাড়ে যাব। সো চলো পুকুর পাড়ে যাওয়া যাক। ওকে চলো চলো। হেই তোমরা কি করতেছো? কি করতেছো? ভিজতেছো? ওকে ওকে তাহলে থাকো তোমরা, আমরা গেলাম। হ্যাঁ আমরা এখন যাবো হচ্ছে পুকুর পাড়ে। তো চলো। আল্লাহ গাইস বৃষ্টিতে অবস্থা খারাপ, আমার ক্যামেরার অবস্থা খারাপ হয়ে গেছে পুরো। তো প্রোটেকশন ছাড়া আর কি বৃষ্টিতে বের হয়ে গেছি। ওকে গাইস চিপা চাপা দিয়ে এখন পুকুর পাড়ে যাব। আজকে বৃষ্টিতে গোসল করতে নেমে গেছি, কি করবো আর। বছরের প্রথম বৃষ্টিতে ভিজতেছি, এই অবস্থা রাস্তা। ওকে চলো চলো, ফলাফল তো পুরাই একদম 100-100। তো চলো আমরা যাবো হচ্ছে কোথায়, পুকুর পাড়ে। তো গাইস আমার প্যান্টের অবস্থা দেখেন জাস্ট, যে কি পরিমাণে ময়লা ভরছে বৃষ্টিতে গোসল করতে আইসা। আরে বেটা কি করতে হচ্ছে? ওকে আজকের ফিলিংসটা জোস গাইস। তো একটু রাস্তাটা দেখে আপনাদের। রাইট, ওয়াও আজকে বৃষ্টি আর বৃষ্টি গাইস। ওকে ফুটবল খেলতে খেলতে ফুটবল পানিতে ফালাই দিছে গাইস। কি করবো আর, পোলাপান আমার অবস্থাটা দেখাই দেখেছিলাম, বাট তাদের অবস্থা খারাপ হয়ে গেছে। বেটা কোথায় নামলো এটা? এই বেটা আবার যাইবো বোকা। তো গাইস এই হচ্ছে আমার অবস্থা বৃষ্টিতে ভিজে, অবস্থা পুরা কাহিল। ওকে ডাকতেছিস কেন? আমার পড়ে গেছে। যা যা বলান যা, আরে নাম যা। এই বেটা তোর নাম কি? কি গ্রাম পুলিশ? গ্রাম পুলিশ গাইস আমার ক্যামেরাটা মোছা দিতে হবে গাইস, পানি দিয়ে ভরে গেছে। ওই যে কোনখান দিয়ে নামছে ভাই, অবস্থা পুরাই খারাপ গাইস। অবস্থা, আরে সাপ না, যা নিয়ে আস নিয়ে আস নিয়ে আস। আজকে কিসে, আজকে কি করবো আমরা? গোসল করবো, তাও আবার কিসে? বৃষ্টিতে এবং পুকুর পাড়ে। চলো চলে নিয়ে আস নিয়ে আস, বল নিয়ে আস। ইয়েস গ্রাম পুলিশ নিয়ে আস। তো গাইস জাস্ট অবস্থা ওয়াও বৃষ্টিতে। হ্যাঁ চল চল চল, আরে বেটা পরে খেল, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। তো গাইস ওই হচ্ছে সামনে পুকুর পাড়। তো চলো যাই। ক্যামেরাতে পানি আর পানি গাইস, আবার মোছা দেয় গাইস, কিছু মনে করবেন না আপনারা। ওকে জাস্ট গ্রামের ভিউটা দেখবেন বৃষ্টিতে, গ্রামের ভিউটা খুবই অসাম। আমার কিছু বলার নাই, জাস্ট অসাম, জাস্ট অসাম। গ্রামের ছেলেপেলেরা কিরকম আপনারা জানেন। বৃষ্টি আসতে আমরা আগে অনেক দৌড়াদৌড়ি করতাম বৃষ্টিতে, বাচ্চা এখন আর। ওকে চলো চলো গাইস চলো চলো গাইস। এই যে বৃষ্টিতে পুকুর পাড়ের অবস্থা, আর আমার ক্যামেরার অবস্থা খুব খারাপ হয়ে গেছে গাইস। ওরে কি একটা অবস্থা চোখের গাইস, জাস্ট একটা ভিউ দেখেন। ওকে এই তুমি একটা ডিলিট দাও জিহাদ, জিহাদ একটা ডিলিট। আচ্ছা শুট করো আগে। ওকে ওয়েট ওয়েট ওয়েট, আমি একটু দূরে যাই। ওকে শুট। একটা ডিলিট দাও জিহাদ, একটা ডিলিট। ডিলিট হবে। ও ইয়াসিন, আরে ইয়াসিন ডিলিট কই? ওরে ভাই সেই ফিলিংস গাইস, জাস্ট ওয়াও। ওকে আজকে গোসল করবো আমরা গাইস, আজকে জাস্ট গোসল করবো, আর কি হই না।
গোসল করে কি করবো জানি না, ওই জড়া লাগিয়ে গেছে নাকি কি পারে। ওকে, আমি এখন এখানে দাঁড়াবো, আমি পুকুরে নামতে যাচ্ছি না, বিকজ পুকুরের পানি খুবই ময়লা, আমি এই পুকুরের পানিতে গোসল করবো না। ওকে, কি রে কি করতেছিস তোরা? আমার অবস্থা খারাপ গাইস। লুক লাইক ওয়াও ভাই, ওয়াও ফিলিংসটা গুড গাইস। বৃষ্টির ভিতরে বের হয়ে গেছি এই ফার্স্ট বছর আর কি, প্রথম বছর আর কি, বছরে আর কি প্রথমবার গোসল করছি বৃষ্টিতে। ওকে, ফিলিংসটা আর কি কিরকম থাকবো আপনারা জানেনই ভাই, আমি গোসল অত করি না বাইরে। ওয়াও জাস্ট, আর এই ফিল কোথাও পাবেন না, এই ফিলটা গাইস গ্রাম ছাড়া কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আপনারা শহরে হয়তো গোসল করেন ছাদে বৃষ্টিতে, বাট এরকম ফিল পাবেনই না আপনারা, এরকম ফিল। কিরে গোসল করা শেষ? ঠান্ডা ঠান্ডা। ওকে গাইস, ও রে ভাই পিছলা রে ভাই, আপনি তো হয়ে যাবে না গোসল করবো না, পুকুর পানিতে গোসল না, আমরা জাস্ট বৃষ্টির পানিতে গোসল করবো আজকে। তো চলো বাসা দিকে যাওয়া যাক, জাস্ট এখানে আসছিলাম একটু ঘুরতে আর আপনাদের দেখাতে। ওকে, সো মেবি আমার ব্লগটা শেষ করে দেওয়া উচিত। সো দেখা হবে নতুন কোনো ব্লগে, আজকের ভিডিও এতটুকু ছিল, জাস্ট গোসল করতে আসছি। সো গুড বাই গাইস। পিছনে big shot. Yeah, I'm success. কি অবস্থা? বাবা